ভালোভাবেই নেট পাওয়া যাচ্ছে না, আমরা রেকর্ড করে নিচ্ছি। শুড আই স্টার্ট? আমরা তাহলে শুরু করে দিই, রেকর্ড করে নেই, পরে আমরা ফেসবুকে দিয়ে দিব, এছাড়া কোনো উপায় পাচ্ছি না, অনেকক্ষণ চেষ্টা করলাম। আপনি শুরু করে দেন। আচ্ছা, সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য খোঁটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। অনারেবল গেস্ট অফ অনার ডক্টর ভাস্বর বন্দ্যোপাধ্যায়, রেসপেক্টেড বিওডি ডক্টর ফারহানা ফিরোজ, and all valuable attendees, assalamu alaikum and a very good afternoon. I, Nuri Nusrat Zerin, assistant professor, department of english, welcome you all to today's auspicious program, award giving ceremony for academic essay writing competition 2021 on occasion of 50th independence day of bangladesh. Yes, dear audience, as I started with the notes and thoughts of the poet Nirmalendu Gun that we all have gathered here today to talk about the father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman. Sheikh Mujibur Rahman is the name of a person, and Bangladesh is a part of this name. We all know how the Khoka, born in Tungipara in 1920, grew up to be the Mia Bhai of neighboring people of Tungipara and later the greatest leader of this day. Dear students, you know this, his people-centered policies ensuring equal opportunities and inclusive development in every space made him the architect of the independent Bangladesh. As part of the countrywide program on occasion of the golden anniversary of our Independence Day and the 100th birthday of the father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman, Stanford University Bangladesh also organized academic essay writing competition both in Bangla and in English. In this regard, a committee was formed, chaired by Ms. Saima Arju, Associate Professor, Department of English, and the members were Mr. Tapan Mahmood, Assistant Professor, Department of Journalism and Media, Ms. Sayada Akhtar Jahan, Assistant Professor, Department of Journalism and Media, and myself, Noor E. Nusrat Zerin, Assistant Professor, Department of English. Supa Sadia, head of the PRD, and Tahia Amin, trainee officer, PRD. An online circulation was done asking students to submit their write-ups by 10th March 2021. We received 33 essays in total, 22 in English and 11 essays in Bangla. Among these 33 participants, the students who are to be awarded today are here with us. And now here I declare the names of the winners. For the Bangla essay, the second runner up is Mohammad Saiful Islam from Department of Civil Engineering, and the first runner up is Mohammad Abdullah Al Mamun from Department of Civil Engineering, and the champion is Khadija Akhtar Bonna from Department of Pharmacy. And for the English essays, the second runner up is Samira Haq Shetu
from Department of Pharmacy. First runner-up is Mohammad Aminul Haq, Department of Pharmacy. And champion is Mohammad Hasibul Hassan, Department of English. Dear winners, we are delighted to have you all amongst us, accept our heartfelt congratulations. Winners, you all are requested to collect your prize money and the certificate from head of the PRD, Supa Sadia, after 25th of this month, that is 25th of September, at your convenient time. Now, dear attendees, I would now like to request Mr. Tapan Mahmood, Assistant Professor, to deliver a welcoming note on the occasion of today's program. Over to you, Tapan sir. Dhanyabad, Nuriye, Mr. আজকে এই অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের বিশ্ববিদ্যালয় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সম্মানিত উপাচার্য প্রফেসর মোহাম্মদ আলী নবী স্যার একটু আগে আমাদের সাথে যোগ দিয়েছেন, তাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছেন একুশে পদকজয়ী সাংস্কৃতিক ব্যক্তিত্ব আবৃত্তি শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায়, এবং তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের সংযুক্ত অধ্যাপক হিসেবে আছেন। এছাড়াও আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য ডক্টর ফারহানাস ফিরোজ ম্যাডাম, তাকেও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। এবং এই অনুষ্ঠানে এছাড়াও যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানের যারা মূল আকর্ষণ বলা যায়, আমাদের শিক্ষার্থী যারা এই কম্পিটিশনে অংশ নিয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর আমরা আসলে দীর্ঘদিন পরে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে করোনা সংক্রমণের কারণে। আমরা অনেকবার আশা করেছিলাম যে আসলে সামনাসামনি হয়তো আমরা ক্যাম্পাসে খুলে গেলে একটা অনুষ্ঠান করতে পারবো, কিন্তু নানা বাস্তবতায় সেটি সম্ভব হয়নি বলে আর শেষ পর্যন্ত আমাদের আসলে অনলাইনকেই বেছে নিতে হয়েছে। তো আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আমাদের এ ধরনের প্রোগ্রাম আমরা সামনাসামনি হয়তো করতে পারবো। তো আজকে যারা উপস্থিত হয়েছেন এবং শিক্ষার্থী এবং যারা পুরস্কৃত হয়েছেন, ইতিমধ্যেই আমাদের ম্যাডাম নুরি জেরিন ম্যাডাম আমাদের তাদের নাম ঘোষণা করেছেন, তাদের জন্য বিশেষ অভিনন্দন রইল। আমরা কিন্তু যে কয়েকজনের নাম বলা হয়েছে কমিটিতে ছিলেন এবং এছাড়াও যারা সহযোগিতা করেছেন, আমরা প্রত্যেকটা মানে আমাদের কাছে যেগুলো এসেছে রচনা, সেটা বাংলা এবং ইংরেজি দুটো আমরা প্রত্যেকেই প্রত্যেকটা কপি দেখেছি, এবং দেখে একটা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করি আমরা, সেটার একটা মার্কিং করে আমরা নির্ধারণ করেছি আসলে আমাদের কারা পুরস্কার পাচ্ছেন। তো আশা করি আমরা তাদের প্রতি এক ধরনের সুবিচার করতে পেরেছি আমাদের জায়গা থেকে, এতটুকু আমরা বলতে পারি। এবং যেটি হয়েছে মানে ভালো সাড়া পেয়েছে আমাদের, একটা বড় বিষয় ছিল, খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই আয়োজনটা থাকলেও খুব ভালো সাড়া পাওয়া গেছে। অনেকগুলো আর্টিকেল আমরা পেয়েছি বাংলা এবং ইংরেজি থেকে এবং সেগুলোর মধ্য থেকে। এবং যেটা বড় বিষয় আমি আজকে অবশ্যই প্রথম স্মরণ করছি, যেই আজকে ইন্ডিপেন্ডেন্স ডে স্মরণে আমাদের অনুষ্ঠানটা হলেও আসলে এটি ছিল মূলত দুটি বিষয়, এখানে আরেকটি বিষয়ও সংযুক্ত বিষয়টার সাথে, সেটি হচ্ছে আমরা জানি যে এ বছর ডিসেম্বর পর্যন্ত আসলে এক্সটেন্ড করা হয়েছে বঙ্গবন্ধু জন্মশতবর্ষ, এবং সেই জন্মশতবর্ষ আসলে আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত একটা বিষয় ছিল। সেই কারণেই আমরা হয়তো এ বছরের বিষয় হিসাবে ঠিক করেছিলাম বঙ্গবন্ধুর জীবন ও কর্ম, এবং সেই সেখান থেকে আমরা যেটা দেখতে পেয়েছি শিক্ষার্থীদের তার জীবন ও কর্মে নানা বিষয় তারা তুলে আনার চেষ্টা করেছে এবং তারা সফলভাবে সেটি সম্পন্ন করেছেন বলে আমরা মনে করি। তবু আমি এইখানে একটু জাস্ট একটা প্রস্তাব রেখে দিতে পারি ভবিষ্যতের অনুষ্ঠান বা এই ধরনের আয়োজনের জন্য। আমরা এইটি নাম দিয়েছিলাম একাডেমিক এসে কম্পিটিশন, মানে সেক্ষেত্রে প্রপার রেফারেন্সিংটা যেন থাকে এবং প্রপার একটা বিষয়, ভবিষ্যতে যদি আমরা এরকম কোনো অনুষ্ঠান করি সেখানে যদি এরকম কিছু করা যায় কি না, যে এরকম অনুষ্ঠানের আগে একদিনের একটা কর্মশালার আয়োজন করা, যাতে তাদেরকে একটা গাইডলাইন দেওয়া সম্ভব হয় যে আসলে তারা কীভাবে রচনাটা লিখবে, কারণ অনেকেই লিখেছে ভালো, হয়তো কিছু আমাদের যদি যা গাইডলাইনটা সেটা অনেকে ঠিকভাবে ফলো করতে পারেনি, সেটা হয়তো অসচেতনতার কারণে। সেই জন্য ভবিষ্যতে যদি আমরা এই ধরনের প্রোগ্রামে একদিনের একটা কর্মশালার আয়োজন করতে পারি তাহলে আরও ভালো আউটপুট পাওয়া তো সম্ভব। এবং আর একটা প্রস্তাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা যদি এই ধরনের আয়োজন থেকে কোনো ধরনের প্রকাশনা বের করতে পারি,
সেটিও একটা বড় কাজ হয়ে থাকতে পারে, কারণ এগুলো না হলে হারিয়ে যায় শিক্ষার্থীদের এই ধরনের উদ্যোগ। আমরা এখান থেকে হয়তো চেষ্টা করতে পারি যারা ভালো লিখেছেন তাদের লেখাগুলো নিয়ে কোনো প্রকাশনা, অনলাইন প্রকাশনা হতে পারে, সেটা প্রিন্টেড প্রকাশনা হতে পারে। এটি আমি আসলে আমাদের এখানে সম্মানিত উপাচার্য স্যার আছেন, আমাদের ফারহানা ফিরোজ ম্যাডাম আছেন, তাদের উদ্দেশ্যে আমি মানে এটা বলে রাখছি যাতে ভবিষ্যতে এরকম হতে পারে কিনা তারাও যদি একটু ভেবে দেখেন আমাদের জন্য, আমাদের হয়তো এটার মধ্য দিয়ে আমরা উপকৃত হতে পারবো। আমরা বঙ্গবন্ধু, আমরা জানি নিশ্চয়ই বঙ্গবন্ধু পৃথিবীতে মাঝে মাঝে কোনো সময়, কোনো যুগে, কোনো একটা নির্দিষ্ট সময়ে কিছু মানুষের আবির্ভাব ঘটে যারা একটা সময়কে বদলে দিতে পারেন, যারা একটা ইতিহাসকে নিজের মতো করে সাজাতে পারেন, যারা একটা দেশ গড়তে পারেন, একটা দেশকে স্বাধীন করতে পারেন। সেরকম মানুষ পৃথিবীতে কিন্তু খুব বেশি সংখ্যক নেতৃত্ব দেওয়ার মতো গৌরব অর্জন করতে পারেন না। সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু অনন্য, আমাদের জাতির পিতা হিসাবে সবসময় আমাদের কাছে শ্রদ্ধার, সবসময় আমাদের কাছে পূজনীয়। সুতরাং তার জীবন, তার কর্ম সময়ের সাথে সাথে নানাভাবে, নানা দৃষ্টিকোণ থেকে আলোচিত হবে, সেটাই আমরা প্রত্যাশা করি। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ আমরা নিশ্চয়ই সামনে পাব, বিশ্ববিদ্যালয়ে আমাদের নিশ্চয়ই এরকম উদ্যোগ আরও গ্রহণ করবে, এবং আমাদের আশা করছি যারা আজকে অংশ নিয়েছে ভবিষ্যতে তাদের, তারাও অংশ নেবে, তাদের অনুপ্রেরণায় তাদের যারা অনুজা আছেন তারাও এই ধরনের প্রতিযোগিতায় অংশ নিয়ে আমাদেরকে যে কোনো ধরনের উদ্যোগে সাফল্যমণ্ডিত করবেন। তো আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের সাথে থাকার জন্য। ধন্যবাদ তপন স্যার, অনেক সুন্দর বক্তব্য রাখবার জন্য। আজকের এই উপস্থিতি অনেক বেশি আলোকিত হয়েছে যার উপস্থিতিতে, যার প্রেজেন্সে, সেই নামটি হচ্ছে ভাস্বর বন্দ্যোপাধ্যায়। ভাস্বর বন্দ্যোপাধ্যায় এমন একটি নাম যার কথা মনে হলে যার কণ্ঠটা মনে পড়ে যায়, এবং মনে পড়ে যায় অনেক কিছু, এবং যার কণ্ঠস্বর আমাদের ক্লান্তি দূর করে দিতে পারে। যেমন অনেকবার শুনেছি, আজি এ প্রভাতে রবির পর কেমনে পশিব প্রাণের পর, আমার গলায় ঠিক আসছে না স্যারের মতো। আবার কখনো হয়তো শুনেছি, অন্ধকারে চেয়েছিলেন তোমাকে, যদি আধার হয়েই দাঁড়াতে বড্ড শিল্পময় হতো তোমার উপস্থিতি। এমন আরো অনেক চমৎকার উপস্থাপনা আমাদেরকে বারবার মুগ্ধ করেছে। ইয়েস ডিয়ার অ্যাটেন্ডিজ, আই নাও টেক দি প্রাইড টু কল আপন টুডেজ গেস্ট অফ অনার, দ্য উইনার অফ একুশে পদক 2021, ডক্টর ভাস্বর বন্দ্যোপাধ্যায়, হেয়ার অন দিস ভার্চুয়াল স্টেজ টু কনভে হিজ ভ্যালুয়েবল নোটস অন টুডেজ অকেশন। ওভার টু ইউ স্যার। ভাস্বর স্যার, স্যারের কারেন্ট চলে গেছে, ইলেকট্রিসিটি নাই, স্যার অন্ধকার আছেন, আপনি যদি আমরা কন্টিনিউ করে যাই। জি, নাও আই মাস্ট বি সিনসিয়ার এনাফ ইন অ্যাড্রেসিং সামওয়ান হু কিপস অন ট্রান্সমিটিং হিজ ওয়াইড রেঞ্জ অফ নলেজ থ্রু হিজ ইনক্লুসিভ সেন্স অফ এস্থেটিসিজম। ইয়েস ডিয়ার অ্যাটেন্ডিজ অ্যান্ড ডিয়ার অডিয়েন্স, I now humbly request our Honorable Vice Chancellor Sir, Professor Ali Noki, to enlighten us with his priceless words. Sir, over to you. ধন্যবাদ নূরী নুসরাত। আমি বেশ কিছুদিন ধরেই আসলে অপেক্ষা করছিলাম এই অনুষ্ঠানটির জন্য, কারণ বহুদিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসলে ক্লাস বন্ধ আছে, ছাত্রছাত্রীদের সঙ্গে সংযোগ আমাদের প্রায় নেই বললেই চলে, সরাসরি সংযোগ, শুধুমাত্র অনলাইন ক্লাসগুলো ছাড়া আমরা তাদের সাথে কথা বলতে পারছি না। আর ঠিক যেভাবে সূর্য কিরণের সাথে গাছের বেঁচে থাকার সম্পর্ক আছে, ছাত্রছাত্রীদের সাথে আমাদেরও শিক্ষকদের বেঁচে থাকার অনুপ্রেরণার একটা সম্পর্ক আছে, তাই এরকম একটা সুযোগ এত সহজে ছাড়া যাবে না, এটা একটা প্রথম কথা আমি বলছি। আর এছাড়া অবশ্যই আমরা সবাই অপেক্ষা করছি এমন একটা অনুষ্ঠানের জন্য যেখানে আসলে আমরা
এমন কিছু ছাত্রকে আসলে সম্বোধনা জানাচ্ছি যারা চমৎকার লিখেছেন। কি বিষয়ে লিখেছেন? লিখেছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু সম্পর্কে, এবং যার সম্পর্কে লিখে তো শেষ করা যাবে না, কিন্তু তাদের তরুণ বয়সের ছাত্রছাত্রীরা কি ভাবছে, কিভাবে সেটাখানে তারা কতটুকু পার্টিসিপেট করছে, সেটা কিন্তু একটা আমাদের দেখার বিষয়, সেখান থেকে আমাদের অনুপ্রেরণা পাওয়ার বিষয় আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা কমিটিতে ছিলেন, বিশেষ করে সাইমা ম্যাডামকে যিনি পরিশ্রম করেছেন, সুপার সাদিয়া পরিশ্রম করেছেন, আপনারা আরও যারা কাজ করেছেন, সবার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। করোনার ভিতরে আপনারা সৌভাগ্যবান, আপনারা ছাত্রছাত্রীর সঙ্গে থাকতে পেরেছেন, এই বিষয়ে নিশ্চয়ই তাদের রচনাগুলো পড়ারও সুযোগ আপনারা পেয়েছেন। তো আমি মামুনের একটা কথাকে অত্যন্ত গুরুত্ব সাথে নিয়েছি যে আসলে ভবিষ্যতে কেন, বর্তমানে আজকে যে পেপারগুলো আসছে, আমরা বুঝলাম যে মোটামুটি বোধহয় 30টার মতো পেপার এসছে নাকি মোট, তো সেখানে যদি গুণগুলো বাছাই করে আমরা অন্তত সিলেক্টেড 10টা বা 12টা পেপার যদি আমরা যদি সম্ভব হয় অনলাইনে পাবলিশ করতে পারি, অথবা এটা একটা লিফলেট একটা ছোট বই আকারেও তো আমরা পাবলিশ করতে পারি, তো সে ব্যাপারে যদি আপনাদের উদ্যোগ নেন, আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হিসেবে আমি অবশ্যই আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাবো এবং খুশি হব। তো এটা অনলাইনে করলে বেটার এই জন্য, এই মুহূর্তে যেহেতু আমাদের ছাত্রছাত্রীরা সবাই যে যার মতো বাসাতেই আছে, তাই না, তো বুকলেট বের করলে হয়তো তাদের হাতে এটা এসে পৌঁছাবে না, সেই জন্য ভবিষ্যতের জন্য হয়তো বুকলেটের আইডিয়াটা আমরা রেখে দিলাম, আলটিমেটলি সেটাই করা উচিত। তবে এই মুহূর্তে আপনারা অনলাইনে করে সেটা একটা পোর্টালের মাধ্যমে ডিস্ট্রিবিউট করে দিতে পারেন, তাহলে কিন্তু আমরাও একটু পড়তে পারি, কারণ আমাদের জন্য খুব জরুরি হচ্ছে তাদেরকে উৎসাহিত দেওয়া, উৎসাহিত করা, তাদের কোনো সন্দেহ নেই এবং আমরা আজকের অনুষ্ঠানে তাই করছি, কিন্তু নিজেকেও তো একটু উৎসাহিত করতে হবে, তাই না। তাদের লেখাগুলো পড়লে কিন্তু আমরা আমরা যদি দেখি যে তরুণ প্রজন্ম আমাদের যে ঐতিহাসিক ধারাবাহিকতা আছে, হ্যাঁ, আমাদের যে বেঁচে থাকার যে একমাত্র পথ আছে সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুর যে স্বপ্ন, তার যে ঐতিহ্যকে ধারণ করবার যে ক্ষমতা, তার সেই গুণটি আমাদের ভিতরে প্রত্যেকের ভিতরে বীজমন্ত্র হিসাবে আমাদের অল্প অল্প করে হলেও, ছোট ছোট করে হলেও এই তরুণ বয়সী ছাত্রদের ভিতরে ছড়িয়ে দেওয়া, সেটা যদি ছড়িয়ে দিয়ে থাকে অলরেডি, তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। আর যদি তা সেখান থেকে আমরা যতখানি দূরে যাব, আমরা জানেন 71-এর মুক্তিযুদ্ধের পর পরিস্থিতি এমন ছিল একটা সময় যখন বঙ্গবন্ধুর নাম উচ্চারণ কিন্তু করা যেত না, তাই না। আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলছি না, আমি একেবারে সামাজিক দৃষ্টিকোণ থেকে বলছি। হ্যাঁ, বঙ্গবন্ধুর নাম, শেখ মুজিবুর রহমানের নাম, এগুলো উচ্চারণ করা নিষিদ্ধ ছিল মিডিয়াতে, পেপারে, এবং আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি যখন ছাত্র ছিলাম, অর্থাৎ আমি বলছি যে অ্যারাউন্ড 80s-এর দিকে, তখন মুক্তিযুদ্ধের উপর একটা বই লেখার উদ্যোগ নিয়েছেন আমরা ছাত্রছাত্রীরা মিলে, কয়েকজন 4-5 জন ছাত্রছাত্রী মিলে, এবং আমরা প্রকাশকদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি বইটা প্রকাশ করার জন্য, কিন্তু মুক্তিযুদ্ধের উপর কোনো কিছু লেখা মতো সাহস তখন তাদের কারো ছিল না। আর আমরা বইটা উৎসর্গ করেছিলাম সেই সময় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম করে, তো সেটা যে আমাদের জন্য এত বড় অপরাধ হচ্ছে আমরা সেটা তখন অতটা বুঝিনি, কারণ আমরা ছোট মানুষ তখন, কিন্তু আমরা আর কার নাম দিব, মুক্তিযুদ্ধের উপর একটা বই আমরা লিখছি যেখানে মুক্তিযোদ্ধাদের জীবনী আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেখানে উৎসর্গ করবো আমি কার নামে, আমাদের মাথায় সেটা এখনো খেলে না, কিন্তু তখন যখনই প্রকাশকরা দেখতো বইটা দেখে উল্টো পাল্টে, তারপর বলতো যে নানা রকম অজুহাত দেখিয়ে, শেষ পর্যন্ত আমাদের আমাদের যে ব্যক্তিগত পয়সা আছে, স্কলারশিপের টাকা আছে, সেটা দিয়ে আমরা প্রথম সংস্করণটা বের করেছি, আমার এখনো মনে আছে। কিন্তু আজকের প্রজন্মের সামনে কিন্তু এইরকম বৈরিতা নেই, তাই না, বরং আমরা আমরা সরকারিভাবে বলেন, সামাজিকভাবে বলেন, সার্বিকভাবে সর্বক্ষেত্রে আমরা বঙ্গবন্ধুকে একটা একটা স্বীকৃতি দান করার মতো, শতবর্ষ অনুষ্ঠান করার মতো আমাদের এই মুহূর্তে বাংলাদেশের যে ক্ষমতা রয়েছে, যে সুযোগ রয়েছে, সেটা কিন্তু জাতির সঠিক পথে এগিয়ে যাবার একটা দিক নির্দেশনা হতে পারে। তবে সব কিছু ব্যর্থ হবে যদি আমাদের নতুন প্রজন্মের ভিতরে এই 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 ধারণাটা আমরা দিতে না পারি, আমরা যদি শুধু কেবলমাত্র আমরা যারা বড়রা আছি আমরা পালন করে গেলাম, কিন্তু এই বঙ্গবন্ধু কিন্তু বর্তমানের বিষয় নন, উনি ভবিষ্যতের বিষয়, এই জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার সেই আদর্শগুলো দেশের প্রতি, মানুষের প্রতি। তিনি একটা কথা বলেছিলেন যে তার সবচেয়ে বড় শক্তি বা স্ট্রেংথ হচ্ছে যে উনি বাংলাদেশের বাঙালিদেরকে ভালোবাসেন,
এটা সবচেয়ে বড় শক্তি। একই সঙ্গে উনি বলেছিলেন যে তার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে তিনি খুব বড় বেশি ভালোবাসেন। তো এই যে শক্তি এবং দুর্বলতা, এই এই দুটোই আমাদের কিন্তু প্রেরণা। ভাসতে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে এবং একটু বেশিই বাসতে হবে। যতটা বাসা যায় ততটুকু তো যে কেউ বাসতে পারে, তাই না? যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তারা তো আমাদের জন্য আজকে যে আমরা স্বাধীনভাবে একটা অনুষ্ঠান করতে পারছি, আমরা স্বাধীনভাবে একটা কথা বলতে পারছি, শুধু এই স্বপ্নটা দেখে তারা তাদের নিজের জীবন কিন্তু উৎসর্গ করেছেন। সেই ভালোবাসা একটু বেশি ভালোবাসা। তো এই একটু বেশি ভালোবাসা প্রকাশ করতে গেলে সাহিত্যের তো আর কোনো, সাহিত্য ছাড়া তো আর কোনো পথ নেই। তো এই ছোট মানুষরা সেই পথেই তারা তাদের এই একটু বেশি ভালোবাসা কি করে প্রকাশ করেছে সেটা জানার আমার খুবই আগ্রহ। আপনারা যারা অনুষ্ঠান আয়োজন করেছেন আমি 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 তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবার সঙ্গে এই সঙ্গে অ্যাসুরেন্স দিচ্ছি যে আপনারা যদি এই উদ্যোগটা নেন তার জন্য প্রয়োজনীয় যত সহযোগিতা আছে আমি যথাযথ কর্তৃপক্ষ সাথে আলাপ করে আপনাদের সেটা পাওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে সাহায্য করব এবং সহযোগিতা করব। আর ভবিষ্যতে এটা একটা লিফলেট আকারে যদি করা যায় সেটার চিন্তা আমাদের মাথায় থাকবে ইনশাল্লাহ। তো উপস্থিত ছাত্রছাত্রী যারা আছো, আমি তোমাদের জন্য বলছি, তোমরা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, আমি নিশ্চিত তোমরা সবাই ভালো করেছো, এক একজন এক এক রকম করে ভালো করেছো, তাই না? তো একটা বিষয় শুধু বলবো, মামুন যেটা বললো যে কিছু কিছু নিয়ম কানুন থাকে, একটা নিয়ম তো থাকবেই, সবকিছু নিয়ম কানুন থাকে, সেটা আমরা হয়তো ওইভাবে আমরা প্রচার করতে পারছি না। ওই লিফলেটের ভিতরে হয়তো ভবিষ্যতে আমরা নিয়ম কানুনগুলো হয়তো দিয়ে দিব, যাতে করে আগে থেকে তারা এটার প্রস্তুতি নিতে পারে। এবং অবশ্যই আমি বলবো এই ধরনের কাজ করতে গেলে ওয়ার্কশপ ইজ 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 ম্যান্ডেটরি, বিকজ এটা রচনা বই পড়া বই লেখা এটা আমাদের জাতিগতভাবে অভ্যাসের ভিতরে এখনো আসেনি। কেমন ছোট মানুষদের ভিতরে কি করে সেটা আসবে? সুতরাং তা কি করে লিখতে হয়, কি করে বই পড়তে হয়, কেমন এই বিষয়ে আমি মনে করি এই বিষয়ে একটা ইন জেনারেল আমাদের স্ট্যানফোর্ডে যদি একটা ট্রেনিং এর ব্যবস্থা থাকে, শিক্ষকদের যেমন একটা ট্রেনিং এর বিষয় আছে যেটা নিয়ে আমরা খুবই গর্বিত, বাংলাদেশে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় অন্যতম প্রধান একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় যদি এই সব ছোট সময়ের ভিতরে ধরি, আমাদের সবচেয়ে বড় একটা ঐতিহ্য, কিন্তু আমি এটা সব জায়গায় দাবি করি সবচেয়ে বড় ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে যে আমাদের শিক্ষকদের একটা ট্রেনিং এর ব্যবস্থা আছে এবং নির্দিষ্ট একটি মানে ট্রেনিং না দিয়ে কিন্তু আমরা কাউকে ক্লাসে পাঠাই না। ঠিক তেমনি যদি আমরা ছাত্রছাত্রীদের জন্য একটা ট্রেনিং এর ব্যবস্থা করতে পারি যে এক্স্যাক্টলি হাউ টু রিড অ্যান্ড হাউ টু রাইট, এবং সেই ক্ষেত্রে আমি বলবো ইংলিশ ডিপার্টমেন্টের একটা বিশাল ভূমিকা থাকবে এবং সেই ভূমিকা আপনারা যেমন আজকে রেখেছেন, জানি এখানে একটা এডিটিং কমিটি, বাট তারপরে যেহেতু সাহিত্যের সংক্রান্ত বিষয় আপনাদের ভূমিকা নিশ্চয়ই এখানে ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি তাই দেখতেও পাচ্ছি। আর আমরা ভাস্কর বন্দ্যোপাধ্যায়কে আমাদের মাঝে পেয়ে যে কি পরিমাণ আনন্দ পেয়েছি এটা বলতে গেলে আমার ভাষা বন্ধ হয়ে যাবে। ছোটবেলা থেকে বলা যায় তার কবিতা তো আমরা শুনছি আর তার কণ্ঠ আমাদেরকে অনুপ্রাণিত করছে এবং কি বলবো এখনো অনুপ্রাণিত করেই যাচ্ছে। এবং 21শে পদক উনি পেয়েছেন, এটি একটি কি বলবো জাতির জন্য একটা গর্বের বিষয়। আমরা আমি বলবো যে আমরা যে সেই কথাটা উল্লেখ করে তাকে আমরা সম্মানিত করতে পারছি এটা একটা সৌভাগ্যের বিষয়। আমাদের জাতি কিন্তু এই বিষয়টা এখন পুরোপুরি শিখে নাই, তো মরণোত্তর সম্বোধনা দিতেই তারা আগ্রহী বেশি। তো আমরা এই সেই জন্য ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘজীবন আমি কামনা করছি, দীর্ঘজীবন কামনা করছি এবং তার কণ্ঠ যেন আমরা আরো অনেক দিন শুনতে পারি, বিশেষ করে যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য। এরকম একটি কণ্ঠের মূল্য কিন্তু অসীম এবং স্ট্যানফোর্ড যে সেটা সেই মূল্য বুঝতে পেরেছে সেতে তাতেও আমি খুব গর্বিত। ইনশাল্লাহ আমাদের সামনে সুন্দর দিন আসছে, আমাদের সরকার যদিও বলেছে যে ইমিডিয়েটলি, কিন্তু ইমিডিয়েটলি হয়তো আমরা না পারলেও আমরা কিন্তু খোলার যে প্রক্রিয়া তার ভিতরে আমরা আস্তে আস্তে যাব। করোনার টিকাটা যদি বিশেষ করে আমাদের আমরা যদি নিশ্চিত করে দিতে পারি তাহলে আমরা ছাত্রছাত্রীদেরকে ক্যাম্পাসে যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিয়ে আসবো। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি, হ্যাঁ, তাদেরকে নিয়ে আসার জন্য। আমি শিক্ষকদের সাথে কথা বলেছি, আমি কর্তৃপক্ষের সাথে সবাই অপেক্ষা করছি, কিন্তু টিকার ব্যবস্থা না করে তাদেরকে এই ক্যাম্পাসে নিয়ে আসাটা এটা একটু অদূরদর্শিতার পরিচয় হয়ে যেতে পারে। আল্লাহ না করুক যদি কোনো রকম একটা ইনসিডেন্ট ঘটে তাহলে আমরা কি জবাব দিব? হ্যাঁ, যদি টিকাটা দেওয়া থাকে তাহলে আমরা অন্তত বলতে পারি যে উই হ্যাভ টেকেন কেয়ার অফ ইট এবং গভর্নমেন্ট যতটুকু আমাদেরকে নিতে বলেছেন, সামাজিক দূরত্ব গ্রহণ করা, মাস্ক পরা এবং টিকা নেওয়া, তা তো আমরা করেছি, তারপর তো বাকিটা
বাকিটা সেখানে হয়তো সৌভাগ্য বা দুর্ভাগ্যের বাসা থাকতে পারে। তো সেই জন্য আমাদের সেই টিকাটা কমপ্লিট করা, আর ছাত্রছাত্রীরা যখন আসবে তাদের আমাদের জন্য আরও কিছু প্রস্তুতি আছে, সেগুলো আমরা গ্রহণ করব। ততদিন পর্যন্ত আপনাদের এই ধরনের উদ্যোগগুলোকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা আরও বেশি বেশি করে ছাত্রদের সঙ্গে অনলাইনে এই ধরনের অনুষ্ঠান করেন। অনলাইনে কিন্তু অনেকে আমরা একটু জানি না, একটু মাঝে মাঝে হতাশ হয়ে কথা বলেন যে আমাদের ক্লাস হচ্ছে না, অনলাইনে হচ্ছে। কিন্তু অনলাইনে কিন্তু আমি মনে করি, আমার এটা ব্যক্তিগত সম্পদ, আমি জানি ছাত্রছাত্রীরা তোমাদের কী মনোভাব, অনলাইনে কিন্তু আরও অনেক বেশি ইন্টারেক্টিভ ক্লাস করার এবং ক্লাস নেওয়ার সুযোগ আছে, এবং আমি বিভিন্ন ধরনের টেকনিক্যাল ফ্যাসিলিটিস ব্যবহার করে এটাকে আরও পার্মানেন্ট নলেজ ট্রান্সফার ক্যান বি মোর ইন্টারেস্টিং অ্যান্ড মোর পার্মানেন্ট, এবং এটা রেকর্ডিংয়ের ব্যবস্থা করে রাখা যাচ্ছে। তাছাড়া আমরা আমাদের যত নোটস আছে সেগুলো ডিজিটালি গুগল ক্লাসরুম ব্যবহার করে করতে পারছি, জুম ব্যবহার করে আমরা আমাদের উপস্থিতিকে আরও সুন্দর আরও স্পষ্ট করে ছাত্রদের সামনে উপস্থাপন করতে পারছি। দিনকে দিন এটা আরও স্পষ্ট হচ্ছে, তাই না? তো এই এটা আমার মনে হয় প্রত্যেকটা ছাত্র তখন ইন্ডিভিজুয়ালি কিন্তু এক ওয়ান টু ওয়ান ইন্টারাকশনে যেতে পারে। এছাড়া গুগল ক্লাসরুমের মাধ্যমে সপ্তাহে 7 দিনই সে শিক্ষকের সাথে যোগাযোগ রাখতে পারে, এটা কিন্তু নর্মাল অবস্থা ছিল না। তো এই যে আর এই যে আজকের ওয়ার্কশপটা দেখেন, সবাই আমরা বাসায় থেকেই এই ওয়ার্কশপে চলে আসতে পারছি, ফলে কী হচ্ছে, রাস্তায় ট্রাফিকও কিন্তু চাপ কমবে। তো আগামী ভবিষ্যতে করোনা মুক্ত ভবিষ্যতে কখনো যে হবে সেটা চিন্তা করা যাবে না। ডায়রিয়া মুক্ত পৃথিবী হয়নি, ক্যান্সার মুক্ত হয়নি, যুদ্ধমুক্ত কোনোদিন হবে না, কিন্তু আপাতত স্থগিত হলেই চলবে। স্থগিত মানে বলছি যে আমরা করোনার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা যদি নিতে পারি, টিকাটা দিতে পারি, প্রথম কথা আমরা সকলে যদি সচেতন হই যে আমরা মাস্ক ব্যবহার করছি সবাই এবং সামাজিক দূরত্ব মোটামুটি ব্যবহার করছি, এইগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা ক্লাস ক্যাম্পাস আমরা খুলে দেওয়ার প্রস্তুতি হয়েছে বলে আমরা মনে করব। তার আগ পর্যন্ত কিন্তু একটু ধৈর্য, অস্থির হওয়া যাবে না। সরকার যেটা বলেছেন যে আপনারা একাডেমিক কাউন্সিলে যান এবং সেখানে আলোচনা করে, এটা মানে কি? এটা মানে হচ্ছে যে এটা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত দিয়ে করা যাবে না, ইটস অ্যান কোয়েশ্চেন অফ একাডেমিক কাউন্সিল, অর্থাৎ বিদগ্ধ মানুষের সঙ্গে আলোচনা করে সে দায়িত্ব নিয়ে যদি খোলার ব্যবস্থা থাকে তাহলে সেটা করা যেতে পারে। আমরা এটা নিয়ে মিটিং করেছি এবং আমরা আপনাদের জানাচ্ছি যে মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, আমরা খোলার জন্য প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতিগুলো আমরা জোরদার নিব, এবং বিশেষ করে টিকা এবং অন্যান্য যে সমস্ত ব্যবস্থা নেওয়ার সেগুলো নেওয়ার পরে আমরা খুলব। আমরা ছাত্রছাত্রীদের জীবন অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার দায়িত্বটা কারো নেওয়া উচিত বলে আমরা মনে করি না, সরকারের ইন্টেনশনও সেটা নয়। কেমন? তো সরকারের যেটা ইন্টেনশন হচ্ছে যেন আমরা যেন খোলার জন্য প্রয়োজনীয় আস্তে আস্তে মানসিক এবং ফিজিক্যাল প্রিপারেশনগুলো নেই। তো আমি সুযোগ ব্যবহার করে আপনাদের সাথে কথা বলার সুযোগ পেলাম, কারণ এটা সকলে জানা দরকার। আমরা অনেকে ভাবছি যে কী হবে কী হবে। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের কথা চিন্তা করি আমরা সকল সিদ্ধান্ত নিই আসলে, কেমন? এটা আমাদের ব্যক্তি নিজেদের সুবিধার জন্য নয়। তো আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমরা অনলাইনে ক্লাসটাকে আরও প্রাণোজ্জ্বল করো। আজকের এই অনুষ্ঠানের মতো আরও অনুষ্ঠানে তোমরা অংশগ্রহণ করো। তোমাদের শিক্ষক যারা আছেন তারা কিন্তু তোমাকে দেখার জন্য, তোমার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে বসে অপেক্ষা করে, আমি জানি সেটা। তো সেই আশা পূরণ করার জন্য আমি আবার আরেকবার সাইমাকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমি বিশেষ করে উপস্থিত থাকার জন্য অনেক ব্যস্ততার ভিতরে আমি জানি ডক্টর ফারহানা ফিরোজকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার উপস্থিতি কিন্তু ছাত্রছাত্রীদের জন্য একটা প্রেরণার বিষয় হয়, কারণ আপনি নিজেও একজন নতুন প্রজন্মেরই একটি মানুষ, কেমন? তো অসংখ্য ধন্যবাদ, সুপার সাজাকেও ধন্যবাদ। এই অনুষ্ঠানটি আবার হোক, বিভিন্ন বিভিন্ন রকম মানে অনুষ্ঠানে এই ধরনের লেখা এবং পার্মানেন্ট ক্রিয়েটিভিটির পথ আরও উন্মুক্ত হোক সেই আশা করি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ স্যার, অনেকগুলো আমরা অনেকগুলো অনুপ্রেরণার জায়গা পেলাম, আরো অনেক বেশি নতুন করে ভাবতে পারলাম আপনার মাধ্যমে, এবং আমি আশা করি আমাদের ছাত্রছাত্রীরাও অনেক বেশি অনুপ্রাণিত বোধ করছে পরবর্তী আরো এরকম অনেক আয়োজন দেখবার জন্য বা আয়োজনের সাথে থাকবার জন্য। ভিসি স্যারের সুর ধরেই, কথার সুর ধরেই বলছি, যেমনটা বলছিলাম ভাস্বর স্যারের কথা, স্যার আপনার ব্যাপারে অনেক কিছু বলে ফেলেছি, যে আপনি হচ্ছেন সেই একটি নাম যার কণ্ঠস্বর আমাদের এখানে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর স্যারও যেরকম বলছিলেন যে আমাদের অনেক ক্লান্তিকে দূর করে দেয়। সৃষ্টিকর্তা আপনার দীর্ঘ হায়াত আমরা কামনা করছি আপনার জন্য, এবং আপনার সেই
কণ্ঠস্বর যে যখন আমরা মনে করি বা মনে পড়ে, আজি এ প্রভাতে রবির কর অথবা অন্ধকারে চেয়েছিলাম তোমাকে, তো এই শব্দগুলো আমাদের কানে যখন আসে বা আমরা যখন অনেক ক্লান্ত বোধ করি, তখন মনে হয় যে আপনার কণ্ঠস্বর হয়তো আমাদেরকে প্রশান্তি দিতে পারে। তো আপনি সেরকম একজন ব্যক্তিত্ব আমাদের কাছে, এবং আমরা আজকে অত্যন্ত গর্বিত যে আপনি আমাদের মাঝে এবং আছেন উপস্থিত। আপনি এই বছর 21শে পদক পেয়েছেন, এই সম্মাননা আমাদের জন্য বিশাল বড়, অনেক বড় একটি সম্মান বয়ে নিয়ে এসেছে। এবং যেহেতু এখন প্যান্ডেমিক সিচুয়েশন চলছে, তো স্যার আমরা অপারগতা প্রকাশ করছি, আমাদের অনেক বেশি আগ্রহ ছিল যে আপনাকে আমরা সামনাসামনি বড় একটা সম্বর্ধনা অনুষ্ঠান দিয়ে সেই সম্মানটা জানানোর খুব ইচ্ছে আমাদের ছিল, কিন্তু প্যান্ডেমিক সিচুয়েশনের কারণে আমরা সেটা পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব ভিসি স্যারের অনুমতিক্রমে আমরা আপনার কাছে আপনার সম্মাননা স্মারক পৌঁছে দেব। তো ভাস্বর স্যার, নাও ওভার টু ইউ, প্লিজ ডেলিভার সাম স্পিচ অন দিস অকেশন। অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সঞ্চালিকা, অসম্ভব ভালো লাগার এবং চমৎকার ভাবে উপস্থাপন করছেন। আমি সেই সাথে আজকের স্ক্রিনে যারা শেয়ার করছেন, আমাদের শ্রদ্ধেয় উপাচার্য মহোদয় প্রফেসর আলী নাকিব এবং আমাদের বোর্ড অফ ট্রাস্টিজ এর ডক্টর পারহানা ফিরোজ, সুপা সাদিয়া, আমাদের অত্যন্ত প্রিয় এবং শিক্ষক বৃন্দ যারা আছেন আজকে, এবং কমিটির সাথে যারা আছেন, ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষক বৃন্দ, আমার সতীর্থ, আমি আমাকে এমন বিশেষণে বিশেষিত করার কোনো দরকার নেই। আমি কিন্তু আপনাদের মতনই একজন অতি সাধারণ একজন ফ্যাকাল্টি বন্ধুর মতন একসাথেই আছি, এইভাবেই থাকবো, এইভাবেই যেন থাকতে পারি, এটাই আমার একমাত্র কামনা। তো আজকে আমাকে এখানে বলবার একটু সুযোগ দিয়েছেন আপনারা, আমার খুব ভালো লাগছে, আমি খুব কৃতজ্ঞ যে এরকম একটা অনুষ্ঠানে যেখানে আমাদের মাননীয় ডিসি মহোদয় আছেন, উপাচার্য মহোদয় আছেন, ট্রাস্টিজ এর ডক্টর পারহানাস ফিরোজ আছেন এবং অন্যান্য শিক্ষক বৃন্দ, আবারও বলি যে এই যে উদ্যোগ, একটা ভীষণ এই করোনার মধ্যে একটা অত্যন্ত ভালো একটা কাজ, যদিও এটা সামনাসামনি করবার একটা প্রচেষ্টা ছিল কিন্তু সেটা সম্ভব হয়নি করোনার কারণে, কিন্তু তারপরেও অনলাইনে যে এখন অনুষ্ঠিত হতে পারছে এবং আমরা সবাই উপস্থিত হয়েছি, সবাইকে সামনে সামনে দেখছি, এটাও কিন্তু একটা অন্য ধরনের একটা আনন্দ বলবো আমি, যে এই করোনার সময় কিন্তু আমরা এখনো পর্যন্ত শিক্ষক বৃন্দ, ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু এখনো পর্যন্ত একসাথে হতে পারিনি, সামনাসামনি হতে পারি, এটা একটা মাধ্যম, এটা এই প্রযুক্তির। এই সময় একটু আগেই উপাচার্য মহোদয় বলছিলেন যে অনলাইনে অনেক যেরকম মনে হয় যেন সামনাসামনি নেই, কিন্তু এই যে ইন্টারঅ্যাক্টিভ যে ব্যাপারটা, পার্টিসিপেটরি যে কমিউনিকেশন, সেটা কিন্তু খুবই আমরা কিন্তু উপকৃত হচ্ছি। আমি তো প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করে আমাকে অনলাইনে অনুষ্ঠানে থাকতে হয়, এই কবিতা আবৃত্তি কিছু কথা বলার জন্য, কিছু কবিতা সম্পর্কে কথা বলার জন্য আমাকে বিভিন্ন জায়গাতে, পৃথিবীর এখন তো পৃথিবী গ্লোবাল ভিলেজ আমাদের, বুঝতেই পাচ্ছেন যে সেই ম্যাকলুহান মার্শালের সেই গ্লোবাল ভিলেজের সেই তত্ত্ব অনুযায়ী আমরা কিন্তু একটা গ্রামে পরিণত হয়েছে এবং সেই গ্রামের মধ্যে কিন্তু সারা পৃথিবী, কানাডা, তারপরে ইউএসএ, ইউকে, সব জায়গার মানুষ কিন্তু আমরা একসাথে এক প্ল্যাটফর্মে, এক স্ক্রিনে কিন্তু দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমরা ফিডব্যাক দিচ্ছি এবং একই সাথে মানে মুহূর্তের মধ্যে, একটুও দেরি হচ্ছে না। একটু যেটা সমস্যা হয়, যেটা বুঝতেই পাচ্ছেন যে নেটের কিছু কিছু সমস্যা হয়, তারপরেও আমরা অনেক উপকৃত হচ্ছি। অনেক মানুষ যারা আমার ক্লাসমেট ছিল, যারা আমার স্কুলের বন্ধু ছিল,
তারাও কিন্তু আজকে এই অনলাইনে আমার সামনাসামনি চলে আসতে পারছে, অনেকের সাথে আমি আবিষ্কার করেছি এই সময়টাতে। তো অতএব এই প্রযুক্তির এই সময় অনলাইনের একটা অন্য আবেদনও আছে। তারপরেও আমাদের একটা খেদ রয়ে যায়, একটা আক্ষেপ রয়ে যায়, সেটা হচ্ছে যে সামনাসামনি এই যে আমাদের জার্নালিজমে ম্যাস কমিউনিকেশনে একটা কথা আছে যে ফেস টু ফেস কমিউনিকেশন বা লাইভ কমিউনিকেশন, এটার যে একটা আবেদন, এটার যে একটা আলাদা একটা মৌতাত আছে, সেটা কিন্তু অনলাইনে যতই বলি তার ওই রকম কাছাকাছি হয় না। তারপরে ওটা নেই তো এটা আছে, এটা পুষিয়ে নিতে হবে আমাদেরকে এইভাবেই। তো আমি যেটা বলছিলাম আজকে যে কমিটি ইংলিশ ডিপার্টমেন্টের আমাদের শ্রদ্ধেয় টিচাররা ফ্যাকাল্টি তারা কমিটির মধ্যে আছেন, তারা আয়োজন করেছেন এস কম্পিটিশনের, এবং এমন একটা বিষয়ে কম্পিটিশনের আয়োজন করেছেন যে যাকে আমরা সমগ্র জাতি যার নামে আমরা শ্রদ্ধায় আনত হই, এবং যিনি আমাদের এই বাংলাদেশে আমাদের এই অবস্থানে এখনকার অবস্থানটাকে সুদৃঢ় একটা অবস্থানে এনে দিয়েছেন, তিনি হলেন সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই এই নেতা, মানে কিভাবে তিনি নেতা হয়েছেন আপনারা হয়তো, যে তিনি মানুষকে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন, পাড়া প্রতিবেশী, তারপরে নিজের ফরিদপুরে সেই টুঙ্গি পাড়ার লোকজনের থেকে শুরু করে, আমি নিজের চোখে দেখেছি, আমি যখন মুক্তিযুদ্ধের পরে দেশে যখন ফিরে এলাম তখন কিন্তু বঙ্গবন্ধু তখন প্রধানমন্ত্রী, এবং তখন তার বাবা অসুস্থ হলেন শেখ লুৎফর রহমান, তখন খুলনায় আমি একটা পত্রিকার সাথে সাংবাদিকতা করছি, সেখানে তিনি ছুটে এলেন শেখ নাসের তার সহোদর তার বাসায়, আমরা রিপোর্ট নিতে যাচ্ছি এবং লিখতে যাচ্ছি কি উনি কি করছেন, কি অবস্থা তার বাবার, কি অবস্থা। কিন্তু আমাদের ভেতরে কিন্তু আমরা একটা সাপ্তাহিক পত্রিকায় কতটুকুই বা রিপোর্ট করব, কিন্তু সব থেকে বড় হচ্ছে এমন বড় একজন মহান নেতা তাকে সামনের থেকে দেখতে পাবো, এবং তাকে সামনের থেকে দেখতে পেলাম, এবং তার প্রতিটা পদক্ষেপ চলা, তার সেই অ্যাংজাইটি উদ্বেগ, উদ্বিগ্ন একটা মানুষ, তার বাবাকে মাকে যে কি ভালোবাসতেন সেটা কিন্তু সেই সময় দেখেছি, বারবার সেই ঘরে যাচ্ছেন ঢুকছেন বেরুচ্ছেন এবং চিন্তিত বিষণ্ন মুখে আবার এসে বসছেন, রাজনৈতিক নেতারা বসে আছেন, অনেক টুঙ্গিপাড়ার গোপালগঞ্জের অনেক লোকজন তারা এসে দেখা করতে এসছে, এবং অদ্ভুত আশ্চর্যের বিষয় যার সাথে 15-20 বছর দেখা হয়নি, 10 বছর দেখা হয়নি, তাকে কিন্তু নাম ধরে ডাক দিচ্ছেন, নাম ধরে ডাকছেন, কেমন আছিস, তোর বাড়ির লোকজন কেমন আছে। এই যে একজন মহান নেতার যে গুণ, যে মনে রেখে দেওয়া একটা লোককে, এইভাবেই কিন্তু তিনি এত বড় একটা নেতা হয়েছিল। আমি মানে তার এই অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজ নাম চাই, এগুলো পড়েছি, বিভিন্ন জায়গায় পড়তে হয়েছে আমাকে মিডিয়াতে, তারপরে এগুলো বারবার করে পড়তে পড়তে দেখেছি যে তিনি যখন রাজনীতি করছেন এই ছাত্র রাজনীতি, সেই সময় কিন্তু এই ফরিদপুরে গোপালগঞ্জে কিন্তু তখন সোহরাওয়ার্দী সাহেব তখন মন্ত্রী, তারপরে শেরে বাংলা একে ফজলুল হক তারা কিন্তু ওই ফরিদপুরে গেছেন, সেইখানে তখন তিনি ছাত্র রাজনীতির সাথে, এবং সেখানে শহীদ সোহরাওয়ার্দীর সামনে তিনি তখন বলেছিলেন যে আমাদের ছাত্রাবাসের ছাদের থেকে মানে পানি চুইয়ে পড়ে, আমাদের মানে প্রত্যেকের থাকার জায়গা নেই, এর ব্যবস্থা করে দিয়ে যান আপনি, এর ব্যবস্থা করতে হবে আমাদের, এটা আমাদের দাবি। এই যে সামনাসামনি শ্রদ্ধেয় সাহেবের সামনে এই রকম কথা বলতে পারার মতন সাহস, এবং তখন এই ছেলেটার সাহস দেখে কিন্তু শ্রদ্ধেয় সাহেব বলেছিলেন তুমি কলকাতায় যখন আসবে এসে আমার সাথে কিন্তু দেখা। তারপরে উনি যখন ইসলামিয়া কলেজে গেলেন এবং ইসলামিয়া কলেজে গিয়ে যখন ভর্তি হলেন বেকার হোস্টেলে, এবং তারপরে নেতার সাথে দেখা করলেন, তখন মুসলিম লীগের রাজনীতি, তখন সেই মুসলিম লীগের তিনি
একজন তার একজন শিষ্য হলেন। সেই সময় দাঙ্গা হচ্ছে চতুর্দিকে, তিনি যেভাবে সহায়তা দাঙ্গায় ত্রাণ দেওয়া, শুধু পশ্চিম বাংলা না বিহার বিভিন্ন জায়গায় তিনি ত্রাণ নিয়ে যাচ্ছেন, মানে হিন্দু মুসলিম যে দাঙ্গা হচ্ছে সেখানে দুই পক্ষই কিন্তু মানে মারা যাচ্ছে, নানান ক্ষতিগ্রস্ত হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, তারপর চাকু মারা হচ্ছে, ছুরি মারা হচ্ছে, প্রাণ যাচ্ছেন, এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু এই ত্রাণ নিয়ে সে বিভিন্ন জায়গায় গিয়ে। তো এইরকম একজন নেতার সম্পর্কে আমাদের একটু আগেই তপন মাহমুদ উনি বলছিলেন যে এই খুবই দরকার আসলেই একটা রচনা লেখার জন্য, এই অসমাপ্ত আত্মজীবনী, তারপরে কারাগারে রোজ নামচা, তারপরে চীন দেখে এলাম, এই যে তিনটে বই বঙ্গবন্ধুর অত্যন্ত অসাধারণ বই, এগুলো থেকে নোটস এবং কোথায় কোথায় কিভাবে কি করা যেতে পারে এগুলো যদি আমাদের মানে কমিটির শিক্ষকবৃন্দ একটা ওয়ার্কশপ করে এই আমাদের মানে বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলেমেয়ে যারা লিখবে তারা যদি এই ওয়ার্কশপে অংশগ্রহণ করত, তাহলে হতো কি একটা ট্র্যাকে থাকতো, একটা পথে থাকতো যে এইভাবে রচনাটা লিখলে প্রত্যেকটা রচনাই কিন্তু একটা কম্পিটিটিভ ক্ষেত্রে কিন্তু খুব জায়গা করে মানসম্মত একদম স্ট্যান্ডার্ড যে 19-20 এরকম একটা ব্যাপার সেটা হবে আশা করি। আজকে তো এই ব্যাপারটা উঠে এলো আমাদের মাথায় এলো, নিশ্চয়ই ভবিষ্যতে এরকম ধরনের কোন উদ্যোগ নিলে আমার মনে হয় যে খুব ভালো হবে। যারা এই আজকে বাংলা বাংলায় কম লিখেছে ইংরেজিতে কিন্তু বেশি রচনা লিখেছে, খুব ভালো খবর এটা যে বাংলায় আরো রচনা আসার কথা উচিত ছিল, কারো আসেনি সেটাই আমার কাছে একটা জিজ্ঞাস্য। তো যাই হোক মানে ইংরেজিতেও যে রচনা এতগুলো জমা পড়েছে এটাও কিন্তু খুব আসার কথা, এবং যারা জয়ী হয়েছ তাদের জন্য অত্যন্ত আমার শুভাশিস আশীর্বাদ দোয়া সবকিছু রইল। এবং আমি আজকে এই গত বছরের থেকে শুরু হয়েছে এবং এই বছর ডিসেম্বর পর্যন্ত চলবে আমরা বঙ্গবন্ধুর জন্ম শতবর্ষ পালন করছি, সেই সাথে সুবর্ণ জয়ন্তী বাংলাদেশের মুক্তিযুদ্ধের। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন যে আমি একজন সাক্ষী, 1971 সালের শরণার্থী শিবিরের থেকে শুরু করে সেখানকার শরণার্থী শিবিরে মুক্তিযুদ্ধের নানান কাজে সহায়তা, বাংলাদেশ সরকারকে সহায়তা জন্য টাকা পয়সা তোলা, চাঁদা তোলা, এইসব কাজে তখন বাংলাদেশ কলকাতায় আমরা এই তরুণ বয়সে, তখন আমি ডিগ্রিতে পড়ি, ডিগ্রি ফার্স্ট ইয়ারে, তো সেই সময় এই কাজগুলো করেছি, আমার চোখের সামনে সমস্ত কিছু দেখা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শুরু করে স্বাধীন মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা, সেই 4 জুলাইয়ে অনুষ্ঠান হয়েছিল রবীন্দ্র সদনে, সেখানেও আমরা ছিলাম, সেই অনুষ্ঠানে ছিলাম এবং এর রিহার্সালে প্রতিদিন আমরা যেতাম। তো এই যে অভিজ্ঞতা, এই যে সবকিছু মিলে এবং তার পেছনে নেপথ্যের নায়ক যেই জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সম্পর্কে তো অসংখ্য অজস্র কথা লেখা যায়। তো সেই তাকে শ্রদ্ধা জানিয়ে আজকে যারা এটা আয়োজন করেছেন ইংলিশ ডিপার্টমেন্টের এবং কমিটির লোকজন তাদের সবাইকে আমি আমার শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আমি বোর্ড অফ ট্রাস্টিজ এর ডক্টর ফারহানাস ফিরোজ এবং আমাদের উপাচার্য মহোদয় প্রফেসর আলী নাকি সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। এবং শেষে আমি দুটো লাইন বঙ্গবন্ধুর সম্পর্কে বলতে চাই যে তাকে কিভাবে আমরা চিনি কিভাবে জানি। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান, দিকে দিকে আজ অশ্রু গঙ্গা রক্ত গঙ্গা বহমান, নাই নাই ভয় হবে হবে জয় জয় মুজিবুর রহমান। এই ছোট্ট ছড়াটা লিখেছিলেন, আমরা দাদু বলে ডাকতাম এবং তিনি ভীষণ ভালোবাসতেন বঙ্গবন্ধুকে, তার উপরে অনেক লেখা লিখেছেন আমাদের সাহিত্যিক অন্নদাশঙ্কর রায়ের। এই ছোট্ট ছড়াটা আমি এর মধ্যে দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আমি সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ স্যার, ভাস্বর স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। যেমন করে বলছিলেন আমাদের মাননীয় উপাচার্য স্যার এবং ভাস্বর স্যার, যে ভালোবাসা, ভালোবাসাই হচ্ছে সেই শক্তি যেটা ছিল বঙ্গবন্ধুর স্ট্রেংথ, আবার অতিরিক্ত ভালোবাসা সেটাই ছিল বঙ্গবন্ধুর উইকনেস, যেমন করে আমাদের জাতির পিতা বলেছেন। তো সেই ভালোবাসার বন্ধনে আসলে আমরা স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ফ্যাকাল্টি, ছাত্রছাত্রী, আমরা বা আমাদের স্টাফ যারা আমাদের সাথে আছেন, আমরা সবাই এই একটা বন্ধনে আসলে আবদ্ধ। এবং আজকের সেই অনলাইন প্ল্যাটফর্মে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি তার একটি প্রমাণ, একটা স্বাক্ষর রেখে দিল, যেমন করে সবার অনুভূতি প্রকাশ পাচ্ছে। তো সেই ভালোবাসার একটি মানুষ আমাদের বোর্ড অফ ট্রাস্টিজ ডক্টর ফারহানাস ফিরোজ, অ্যান্ড শি ইজ অলসো আওয়ার বিলাভেড সিস্টার টু অল দি ফ্যাকাল্টি মেম্বার্স। এবং যেমন করে স্যারও বলছিলেন, ভাইস চ্যান্সেলার স্যার এবং ভাস্বর স্যার, যে উনি হচ্ছেন এই প্রজন্মের ছেলে মেয়েদের জন্য একটা সোর্স অফ ইন্সপিরেশন ফর টুডেইজ স্টুডেন্টস, টুডেইজ লিডার্স। সো আমি এখন ডক্টর ফারহানাস ফিরোজ ম্যাডামকে অনুরোধ করছি টু সে টু কনভে ফিউ ওয়ার্ডস। ওভার টু ইউ ম্যাডাম। থ্যাংক ইউ ভেরি মাচ, আসলে ইন্ট্রোডাকশনটা অনেক সুন্দর একটা ইন্ট্রোডাকশন দিয়েছেন, থ্যাংক ইউ সো মাচ। সবচেয়ে আগে আমি পারমিশন নিতে চাচ্ছি আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার, আমাদের চিফ গেস্ট, আপনাদের পরে কথা বলাতে আসলে নিজে কি বলবো কয়েকটা জিনিস চিন্তা করে রেখেছিলাম, কিন্তু আপনারা এত সুন্দর ভাবে বলেছেন এখন একটু কিছু বলতে ভয় লাগছে। আমি জাস্ট বলতে চাচ্ছি যে আমাদের আসলে আজকে যে স্টুডেন্টরা যারা এসএ কম্পিটিশনে পার্টিসিপেট করেছে সবাইকে আসলে কনগ্রাচুলেট করা উচিত, কারণ এক তো টপিকটা একটা ডিফিকাল্ট, ইন্টারেস্টিং অ্যাজ ইট ইজ এ ভেরি ডিফিকাল্ট টপিক, তো তারা সবাই করেছেন। আমি যেটা শুনতে পেরেছি কয়েকজনের কাছ থেকে যে সবার এসেটাই অনেক সুন্দর ছিল, বাট অবভিয়াসলি একজনকে তো উইনার অ্যানাউন্স করতেই হয়, বাট স্টুডেন্টরা অনেক কষ্ট করেছে। আর আমাদের যেই ফ্যাকাল্টিরা এবং যেই এক্সিকিউটিভ এবং স্টাফরা যারা ইনভলভড ছিল প্রোগ্রামে, ওরাও অনেক কষ্ট করেছে, এন্ড আই উড লাইক টু থ্যাংক দেম ফর অর্গানাইজিং দিস প্রোগ্রাম। আর আসলে বেশি কিছু বলার নাই, বলেছি যে স্যাররা এত সুন্দর করে কথা বলেছে, আমি আসলে কি বলবো নিজেও বুঝছি না, বাট again I would just like to say that the students deserve a lot of praise for submitting their work. It takes courage to actually take part in a competition of intellectual backing, because অনেকেই ভয় পায়, আমি নিজেও ছোটবেলায় ভয় পেতাম কোনো এসে কম্পিটিশন বা যে কোনো কিছু একটা ইন্টেলেকচুয়াল রিলেটেড কম্পিটিশন জয়েন করতে ভয় পেতাম। সো যারা করেছে, এভরিওয়ান হু পার্টিসিপেটেড, ইউ হ্যাভ ডান আ ওয়ান্ডারফুল জব, এন্ড জাস্ট হ্যাভিং দ্য কারেজ টু এন্টার ইজ আ অ্যাচিভমেন্ট ইন ইটস ওন, এন্ড অফ কোর্স আই উড অলসো লাইক টু কনগ্রাচুলেট অল দ্য উইনার্স অফ টুডেজ কম্পিটিশন। থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ ম্যাডাম। যেমন করে স্যার বলছিলেন এবং ফারনাস ম্যাডামও বলছেন যে এই ধরনের ইন্টারঅ্যাক্টিভ প্রোগ্রামস আরো বেশি হওয়া উচিত, আমাদের স্টুডেন্টরা তাতে অনেক বেশি উৎসাহিত বোধ করবে। আমাদের মাননীয় উপাচার্য স্যারও বলেছেন যে অনলাইন প্ল্যাটফর্ম হলেও সেখানেও ইমপ্রুভমেন্টের অনেক স্কোপ রয়েছে, এবং সেখানে আমরা যেমন আমি যেমন বলতে পারি, আমার ভাস্বর স্যার যেটা বলছিলেন যে স্টুডেন্টদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা ইন্সপিরেশন, একটা সিম্বল। যেমন ডিমাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় বা ওই যে হোস্টেলটার ছাদ সংস্করণের জন্য উনি এতটুকু একটি ছাত্র হয়ে সামনে চলে গেলেন শেরে বাংলা একে ফজলুল হকের সামনে, এবং সে যে তার এই যে কারেজটা এবং তার সততা, এবং বন্ধুদেরকেও সে সঙ্গে নিলেন যে আমরা তো অন্যায় কিছু চাইছি না, তো ভয়ের কি আছে, চলে এসো সবাই। সো এই ঘটনাটাই এবার আমার ছোট মেয়েটা, তার স্কুলের একটা কম্পিটিশন ছিল এই ন্যাশনাল মর্নিং ডে উপলক্ষে,
তো সে ওইটাকে রোল প্লে করেছে অনলাইনে। তো ভার্চুয়ালি যদি বাচ্চারা এটা করতে পারে, আই মাস্ট অ্যাপ্রিসিয়েট যে আমাদের স্টুডেন্টরা পরবর্তীতে এই ধরনের আরো অনেক প্রোগ্রামে ক্রিয়েটিভ ওয়ার্ক গুলোতে পার্টিসিপেট করবে। যেমন ভাস্বর স্যার তিনটা বইয়ের কথা বলছিলেন, তো এরকম হতে পারে যে আমরা তিনটা চারটা বই স্টুডেন্টদেরকে জন্য সিলেক্টেড তিনটা চারটা বই দিয়ে দিলাম, দে শুড গো থ্রু ইট অ্যান্ড দে শুড গিভেন শুড বি প্রোভাইডেড সাম সার্টেন টাইম, 2 মান্থস হতে পারে, 1 মান্থ হতে পারে, তারপরে সেটা তারা বুক রিভিউটা করবে। সো বুক রিভিউর একটা অংশ হিসেবে সেটা রোল প্লেও হতে পারে অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও হতে পারে। সো দ্যাট ক্যান ব্রিং দি বেস্ট ইন আওয়ার স্টুডেন্টস, এবং এইটাতে করে তাদের যে জড়তা চল আছে একটা বিষয়বস্তু উপস্থাপন করবার, সেটাও আস্তে আস্তে কেটে যাবে। আমি এখন স্টুডেন্টদের মধ্যে থেকে আমি খাদিজা আক্তার বন্যা বাংলা রচনা প্রতিযোগিতায় যে চ্যাম্পিয়ন হয়েছে তাকে অনুরোধ করছি সবার পক্ষ থেকে, অন্যান্য স্টুডেন্টদের পক্ষ থেকে কিছু বক্তব্য রাখবার জন্য। খাদিজা আক্তার বন্যা, ওভার টু ইউ। জেন ম্যাম, আমি মাঝখানে একটু 2 মিনিট সময় নিতে চাই আমাদের সভাপতি উপাচার্য স্যারের অনুমতি ক্রমে। আমরা একটু দেখে নিতে চাই আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড, আমরা একটু স্ক্রিনে শেয়ার করি এবং আমরা চাচ্ছি যে সবাই মাইক্রোফোনটা অন করে আমরা একটা ক্ল্যাপের মাধ্যমে ওদেরকে শুভেচ্ছা জানাই, যেহেতু আমরা সামনাসামনি করতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি সবাই সবার মাইক্রোফোন ই করে আমরা ক্ল্যাপটা দিয়ে দেই। Thank you, Supa. For doing so. And students are feeling much more inspired, right? So can I now request Khadija Akhtar Bonna to deliver a few words? Khadija, over to you. Assalamu alaikum. আমি খাদিজা আক্তার বন্যা, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের ফার্মাসি ডিপার্টমেন্টের একজন ছাত্রী। আমি আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত স্যার ম্যাম সিনিয়র জুনিয়রদের শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঠিকই বলেছিলেন যে মেঘের আড়ালে সূর্য হাসে। বাংলাদেশের সেই সূর্য ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মেয়েকে যেমন বাবার নামে চিনে, তেমনি বাংলাদেশকে চিনে বঙ্গবন্ধুর নামে। সবাই বলে বঙ্গবন্ধুর বাংলাদেশ। 1969 সালে 5ই ডিসেম্বর শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ আলোচিত আলোচনা সভায় বঙ্গবন্ধু বলেন, একসময় এদেশের বুক হইতে, মানচিত্রের পৃষ্ঠ হইতে বাংলা কথাটি সর্বশেষ চিহ্ন চিরতরে মুছে ফেলার চেষ্টা করা হইয়াছে। একমাত্র বঙ্গোপসাগর আর কোনো কিছুর নামের সঙ্গে বাংলা কথাটির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। জনগণের পক্ষ হইতে আমি ঘোষণা করিতেছি, আজ হইতে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশটির নাম পূর্ব পাকিস্তানের পরিবর্তে শুধুমাত্র বাংলাদেশ। বাংলাদেশের হাজার বছরের স্বপ্ন প্রাণ ফিরে পেয়েছিল 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণের মাধ্যমে। এ বক্তব্য সম্পর্কে কবি নির্মলেন্দু গুণ তার কবিতা স্বাধীনতায় লিখেছেন, একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষা উত্তেজনা লক্ষ উন্মাদ অধীর ব্যাকুল ও বিদ্রোহ নিয়ে বসে আছে। বোর্ড থেকে জনসমুদ্রে উদ্যান সৈকতে, কখন আসবে কবি, কখন আসবে কবি। বাঙালির জাতীয়তাবাদের বিকাশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ একটি গুরুত্বপূর্ণ দলিল। 1971 সালে 25ই মার্চ দিবাগত রাতে 12:20 মিনিটে তিনি স্বাধীনতার ঘোষণা দেন। সেখানেও দেশের মাটির কথা তিনি চরম বিপদের মুখে উচ্চারণ করেন নির্ভীক চিত্তে। স্মরণ করা যাক বঙ্গবন্ধু সেই স্বাধীনতার ঘোষণা, দিস মে বি মাই লাস্ট মেসেজ, ফর্ম টু দে বাংলাদেশ ইজ ইন্ডিপেন্ডেন্ট, আই কল আপন দ্য পিপল অফ বাংলাদেশ, হোয়েন এভার ইউ আর অ্যান্ড হোয়াট এভার ইউ হ্যাভ, টু রেজিস্ট দ্য আর্মি অফ অকুপাই টু দ্য লাস্ট, ইউ ফাইট মাস্ট টু অন আনটিল দ্য লাস্ট সোলজার অফ পাকিস্তান অকুপেশন আর্মি ইজ এক্সপেল ফ্রম দ্য সয়েল অফ বাংলাদেশ অ্যান্ড ফাইনাল ভিক্টোরি ইজ অ্যাচিভ, জয় বাংলা। বঙ্গবন্ধুর আহ্বানে সারা দিয়ে দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করি কাঙ্ক্ষিত স্বাধীনতা। বাংলাদেশ
ও বাঙালি সত্তাকে তিনি কি বিপুল পরিমাণে ভালোবাসতেন তা বোঝা যায় 1972 সালের 10ই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করে তিনি ভাষণে বলেছিলেন, আমার ছেলে ছেলের পাশে আমার জন্য কবর খোঁড়া হয়েছিল, আমি ঠিক করেছিলাম আমি তাদের নিকট নতি স্বীকার করব না, ফাঁসির মঞ্চে যাওয়ার সময় আমি বলবো আমি বাঙালি, বাংলা আমার দেশ, বাংলা আমার ভাষা, জয় বাংলা। ভাষণে সুস্পষ্টভাবে উচ্চারিত হয়েছিল, আমার পশ্চিম পাকিস্তানের ভাইয়েরা, আপনাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, আমি চাই আপনারা সুখে থাকুন, আপনাদের সেনাবাহিনী আমাদের অসংখ্য লোককে হত্যা করছে, তবু তাদের প্রতি আমার কোনো আক্রোশ নেই, আপনারা স্বাধীন থাকুন আমরাও স্বাধীন থাকি, বিশ্বের অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে আমাদের যে বন্ধুত্ব হতে পারে আপনাদের সঙ্গে শুধুমাত্র সেই বন্ধুত্বই হতে পারে, কিন্তু যারা অন্যায়ভাবে আমাদের দেশের মানুষকে মেরেছে তাদের অবশ্যই বিচার হবে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মহানুভবতা তাকে বাঁচিয়ে রাখবে অনন্তকাল। উপসংহারের উপকূলে দাঁড়িয়ে তাই বলতে হয়, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ সবাইকে, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ খাদিজা আক্তার বন্যা, তোমাকে আবারও অভিনন্দন। এবারে আমি হাসিবুল হাসান, ইংরেজি রচনা প্রতিযোগিতা থেকে চ্যাম্পিয়ন যে হয়েছে ইংলিশ ডিপার্টমেন্টের, হাসিবুল হাসানকে অনুরোধ করছি। হাসিবুল, নাও ফ্লোর ইজ ওপেন ফর ইউ। Thanks for giving me an opportunity, ma'am. Today's I am very happy. Okay, দেখা যাচ্ছে ma'am. তোমাকে দেখা যাচ্ছে হাসিবুল, carry on. Okay, ma'am. So today I am very happy to be a part of this ceremony. So here in this program, we can see our honorable Vice Chancellor Professor Mohammad Ali Naqi sir, our honorable ma'am Dr. Fatinas Firoz ma'am, also our Department of English Chairman, Chairman of ESA Competition Committee, Saima Arju ma'am, and all my teachers and those who are watching this program. Assalamu alaikum and good afternoon. I'm Hasibul Hasan from 67 Batch, Department of English. As I wrote about Bangabandhu Sheikh Mujibur Rahman's contributions and his philosophy, it cannot possible to write about him in one essay for his long contributions for Bangladesh, as I already tried to wrote about him in my essays. And now I'm going to go to the main subject matter. It is a big essay. It is not possible to share whole the essay in this program. Now I'm sharing some part of my essays. So we know that Sheikh Mujibur Rahman was a Bangladeshi politician. He was called the father of nations in Bangladesh, and he is considered to be a driving force behind the independence of Bangladesh. He is popular with the title of Bangabandhu, the friends of Bengal. If we are analyzing his life and struggle for people, we can find his contributions to Bangladesh. He was trying to work on his own philosophy, which is very different from others. We all already know that he was the leader of Awami League. He became a leader of Awami League, founded in 1949 as an East Pakistan political party in Pakistan. And he was created as an important figure in efforts to gain political autonomy of East Pakistan and late central figure of the behind of our Bangladesh. And thus he is regarded as Jati Janak and Jati Pita of Bangladesh. In my essays also discuss about the democracy and socialism activity, his four fundamental principles, Mujibism, early life and education, political activism in British India, his early political career, Bengali language movement, Shadin Bangla Parishad, and Agartala conspiracy case, Pakistani general election, establishment of Bangladesh, struggle for nation of reconstruction, development for foreign policy, and Bangladesh Kishok Shomik Amerik, and also discussed about two books, autobiographical books, The Unfinished Memory and The Prisoner's Diary.
the establishment of Bangladesh in 7 March in 1971, the Mujib called the independence and asked the people to launch a major campaign of civil organized the resistance. A mass of gathering people held the discourse ground in Dhaka. Here, the speech is, the struggle now is the struggle for our emancipation. The struggle now is the struggle for our independence. Joy Bangla. Since we have given blood, we will give more blood. God willing, the people of country will be liberated. Turn every house in a fort. Face with whatever you have. 7 speech of Sheikh Mujibur Rahman. So in this perspective, we can see the struggle of for national reconstruction. Sheikh Mujibur Rahman revived the Islamic academy and banned the production of sales of alcohol and banned this type of practice. So Bangabandhu Sheikh Mujibur Rahman was the first government of the liberation of the liberation Bangladesh for a period of such kinds, such as Cuban leader Fidel Castro. Compared with his own personality, I have not seen the Himalayas, but I have seen Sheikh Mujibur Rahman. So on the other hand, Anand Shankar Roy also told that Jotidin Robe Podda Jomuna Guri Meghna Bahman Totodin Robe Kirti Tomar Sheikh Mujibur Rahman. So thanks for organizing this type of essay competition. Thanks the committee and Stanford University. That's all. Thank you. Okay. Thank you, Hasibul, for your fantastic speech. We could understand your points. Now, today's program actually has reached its success with the sincere effort of the committee, guided by a cheerful person whose dedication and involvement it is already thanked by Honorable Vice Chancellor, sir. That is really her dedication and involvement is unquestionable always. And she was appointed as the chair of this program. And obviously I'm talking about Ms. Saima Arju, Associate Professor, English Department. I would now like to Saima Appa to convey her message. Over to you, Saima Appa. সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এর সাথে সংশ্লিষ্ট ছিলেন এবং আমরা মূল্যায়নের ক্ষেত্রেও
তখন স্যার একটু বললেন যদিও, কিন্তু মূল্যায়নের ক্ষেত্রেও আমরা চেষ্টা করেছি যতটা নিয়ন্ত্রণ থাকা যায়, আমরা মোটামুটি পিয়ার রিভিউ এবং ব্লাইন্ড রিভিউ করেছি। এবং যখন এই কপিগুলি, স্টুডেন্টের কপিগুলি আমাদের রিভিউ কমিটি কিংবা মূল্যায়ন কমিটির কাছে এসেছে, আমরা কিন্তু নাম ওখান থেকে তুলে দিয়েছি, যাতে আমরা কোনোভাবে মিসগাইডেড না হই, কোনোভাবে ইলেকট্রিসিটি চলে গেছে বলে এটা কি মনে হচ্ছে? আবার সময় গেল These are the challenges of online program. Online. Sir. Exactly. মানে এখানে কিছু করার নেই আমাদের কোনো Exactly, sir. আপা কি জয়েন করতে পারছেন? একটা মেসেজ দিয়েছি, একটু রিপ্লাই এর জন্য অপেক্ষা করছি। ইলেকট্রিসিটি চলে গেলে ওয়াইফাইও বন্ধ। জি বন্ধ হয়ে যায়। জি স্যার। তবে দেখে ভালো লেগেছে স্যার এবার যে আমাদের স্টুডেন্টরা গাছতলায় বাড়ির উঠোনে এসে, হ্যাঁ ম্যাডাম ওয়াইফাই পাওয়া যায় না, এই যে ওরাও যে চেষ্টা করছে, ওরাও কোপ আপ করতে চেষ্টা করছে, এগুলো সত্যি মানে অ্যাপ্রিশিয়েট করার মতো। আমার কানেকশন, ইন্টারনেট কানেকশন চল আপা, সেই সুযোগে আমরা একটু গল্প করছিলাম। জি আপা প্লিজ ক্যারি অন। আবার চলে গেল, চলে গিয়েছিল, সরি আমি আবার কানেক্টেড হচ্ছে না। জি শোনা যাচ্ছে তো? ওকে, জি আপা, আমি যেখানে ছিলাম সেখান থেকে একটু বলছি যে আমাদের এই প্রতিযোগিতা আর উদ্দেশ্য ছিল দুটো। একটা হচ্ছে এবং তাদের মধ্যে তাকে জানার একটা আগ্রহ প্রকাশ করে। ঠিক একই সাথে পাশাপাশি আমাদের আর একটা আবার বোধহয় ইলেকট্রিসিটি বিড়ম্বনা। সো আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, কিছু করা যাচ্ছে? শোনা যাচ্ছে, দেখা হয়তো একটু কম যাচ্ছে। এখন ঠিক আছে আপা? ওকে ম্যাম, ঠিক আছে। শুনতে পাচ্ছে না বোধ হয়, মনে হচ্ছে। জি জি এখন শোনা যাচ্ছে। মাল্টিপল সোর্স অফ ইনফরমেশন ব্যবহার করে এবং সেখান থেকে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে কেমন করে একটা একাডেমিক রচনায় সেটাকে উপস্থাপন করা যায় সেটার একটা প্র্যাকটিস তাদের এর মাধ্যমে হয়ে যায়, সেটা আমাদের ইচ্ছা ছিল। এবং মূল্যায়নের ক্ষেত্রে আমরা এই দুটো বিষয়ই মাথায় রেখে তারপরে মূল্যায়ন করেছি। তো এদিক দিয়ে বিবেচনায় আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই সফল। তবে এ ধরনের আয়োজন যত বেশি বেশি ইউনিভার্সিটির পক্ষ থেকে করা হবে আমাদের ছাত্রছাত্রীদের লেখা ততখানি পরিশীলিত এবং ততখানি পরিণত হবে বলে আমার বিশ্বাস। তো আমি এই বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন ও স্বাধীনতা দিবস 2021 উদযাপন উপলক্ষে রচনা প্রতিযোগিতার জন্য গঠিত মূল্যায়ন কমিটির পক্ষ থেকে মাননীয় উপাচার্য স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশকে ধন্যবাদ জানাই। স্যার আপনার উপস্থিতি এ ধরনের আয়োজনে আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে রইল। ধন্যবাদ জানাই অনুষ্ঠানের একমাত্র পৃষ্ঠপোষক
বিওটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশকে, বিশেষ করে ফাতিনা স্পিরোস ম্যাডাম এবং ফারনা স্পিরোস ম্যাডামকে ধন্যবাদ জানাই, রেজিস্টার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশকে, যিনি এই কমিটিকে বারবার বেশ কয়েকবার বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ভাস্বর বন্দ্যোপাধ্যায় স্যারকে। স্যার, আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানের প্রাণ আমাদের প্রিয় ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তোমাদের আবার অ্যাক্টিভ আছে। শ্যাম আপা, জয়েন করছেন মনে হয় অন্য পদ্ধতিতে। তো আমরা কি তাহলে ভিসিসার অনুমতি দিলে তাহলে আমরা এটার কনক্লুশনে চলে যাব কিনা, নাকি একটু অপেক্ষা করব? স্যার, ধন্যবাদ জানানোর একটুখানি বাকি হয়েছে। আমি ধন্যবাদ জানাই কলিগ যে নুরেন উস্তাদ জেরিন, ইউনিভার্সিটি বাংলাদেশ, ধন্যবাদ জানাই সুপা সাদিয়া হেড পিআরডি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ, তাহিয়া আনাম পিআরডি ডিভিশন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ, এবং আপনাদের সকলের সহযোগিতা এবং ঐকান্তিক প্রচেষ্টা আজকের অনুষ্ঠানটিকে সফল করলো। আশা করি ভবিষ্যতে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এরকম আরো অনেক প্রোগ্রাম অফার করবে এবং আমরা এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করব। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অসংখ্য ধন্যবাদ শ্যামা আপা আপনার সুন্দর উপলব্ধিমূলক বক্তব্যের জন্য। আমি এখন এই অনুষ্ঠানের ইতি টানছি ছোট্ট একটু নোট দিয়ে। যেমনটা করে শ্যামাপা বলছিলেন যে এই অনুষ্ঠানটির, এই প্রতিযোগিতার দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা জানবে বঙ্গবন্ধুকে এবং তারা ভাববে সেরকম করে তারা তাকে অনুসরণ করবে, এবং একই সাথে তারা তাদের যে ভাবনাগুলো সেগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো এটা একটা পদক্ষেপ, প্রথম পদক্ষেপ। আমরা আশা করব স্টুডেন্টরা এই আরো এরকম আরো অনেক অনুষ্ঠানের মধ্যে থেকে তারা নিজেদেরকে একটা খুব পরিণত জায়গায় নিয়ে যাবে, যেমনটা শ্যামাপার ভাবনা। তো শেষে পরিশেষে আমাদের সবার যে গর্ব, যেমন মুক্তিযুদ্ধ যখন আসে, যখন জাতির জনক বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী যেটাই আমাদের সামনে চলে আসে, আমরা অনেকে দেখিনি, যেমনটা করে ভাস্বর স্যার দেখেছেন এবং ওনার একেবারে হৃদয় নিংড়ানো কিছু অনুভূতির কথা উনি বলছিলেন যে এতটাই আন্তরিক ছিলেন বঙ্গবন্ধু। তো আমি মনে করি যে আমাদের স্টুডেন্টদের জন্য এটা, এগুলো সবই এক্সাম্পলস, দে শুড ফলো। আপনি ম্যাম শেষ করেন, জেরিন ম্যাম, তারপরে একটু সবাই আমরা ক্যামেরাটা দিয়ে নেব। হ্যাঁ, ঘোষণাটা দিয়ে নেব। জি, তো আমি একটু নোটস দিয়ে শেষ করছি, যেটা আমার গলায় হয়তো ভালো লাগবে না, চেষ্টা করছি, ভাস্বর স্যারের সামনে ভয়ও পাচ্ছি। আচ্ছা, পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বে, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গে, শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস,
অস্ট্রেশন দিয়েছি যেমন শস্য করেছি চাষ, একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান, তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। ধন্যবাদ সবাইকে সাথে থাকবার জন্য। আমরা যদি প্রত্যেকে একটু ভিডিওটা অন করি তাহলে আমরা এক স্ক্রিনে সবাই চলে আসব, মিউট করে আমরা দুই একটা একটু স্ন্যাপ নিতে পারি। ওকে, গ্যালারি ভিউটা দিয়ে দেন। ওকে, থ্যাংক ইউ, হয়ে গেছে, ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আজকে অনুষ্ঠানের এখানেই শেষ ঘোষণা করছি, আমরা লিভ নিচ্ছি। সুপা, আমরা লিভ নিয়ে নিতে পারি, আমরা ভিসি স্যারের অনুমতি, স্যারের অনুমতি পেলে। জি স্যার, কি স্যার শুনতে পাচ্ছেন? ভিসি স্যার, স্যার ফারনাজ ম্যাম, হ্যাঁ শুনতে পাচ্ছি ম্যাম। আমরা তাহলে লিভ নিয়ে নিচ্ছি প্রত্যেকে আজকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।